সৌমিত্র আচার্য, নিবাস খড়দহ। খুব ছোট থেকেই সাহিত্য ও সংস্কৃতির উপর অনুরাগ। বিশিষ্ট সাহিত্যিক দুলেন্দ্র ভৌমিক সহ কবি সৌমেন্দ্র ভৌমিক, বিশিষ্ট নাট্যকার কনক রায় ও দেবাশিস রায়ের স্নেহধন্য। বাবা নাট্যকার ছিলেন। বাকি দুই ভাই সাংবাদিক ও সাহিত্যিক, যথাক্রমে শ্রী পার্থ আচার্য ও শুভেন্দু আচার্য। তাই সাহিত্যের প্রতি প্রেম। আগন্তুক সাহিত্য ও সাংস্কৃতিক মঞ্চের কর্ণধার ও সাধারণ সম্পাদক, যা সারা বছর শুধু সাহিত্য ও সাংস্কৃতিক কাজ নয়, মানুষের জন্যও কাজ করে চলেছে। বৃষ্টির জন্ম, কলমে সৌমিত্র আচার্য, কণ্ঠে নীলাঞ্জনা। বৃষ্টির জন্ম। রবীন্দ্র সরোবর কিংবা গড়ের মাঠ, বাসে ট্রামে সেই কালো মেঘের দল। বৃষ্টি হতে বলেছিলে কখনো? ভিজতে বড় ভয় ছিল, ভয় ছিল ছোঁয়াচে রোগের। এখন দেখো, আমি ছুঁতে চাই তোমাকে, তাই বৃষ্টি হলাম। সেদিন ছিল ভীষণ দুর্যোগ, দমকা হাওয়ার তীব্র গতিবেগ। তুমি বলেছিলে, চলো বৃষ্টিতে ভিজি, যেমন খুশি। এখন আমি বৃষ্টি হয়ে খুঁজি, খুঁজি ছোট্ট সেসব দিন, চেরাপুঞ্জির মতো 12 মাসি মেঘ, কখনো প্রকৃতি, কখনো হৃদয়। ভিজি আর ভিজে যাই অজান্তেই। যদি কখনো তোমার আকাশে দেখো কালো মেঘের দল, যদি দেখো সেই ফেলে আসা গোধূলি, জানবে আমি আছি ওই মেঘের কোলে, ঝরব মুহূর্তেই বৃষ্টি হয়ে। তোমাকে ছুঁতে চাই, প্রতিটা বৃষ্টি ফোঁটা যেন শুধু তোমার। আমি এখন বৃষ্টি, সারা পৃথিবীর বুকে শুধু তোমাকে ছোঁয়াটুকু বাকি। রচনা সৌমিত্র আচার্য, পাঠ নীলাঞ্জনা।